তো জয় হিন্দ বন্ধুরা, আসাম রাইফেলের পক্ষ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সিতে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে এক্সাম আগে নেওয়া হবে না তোমাদের এখানে ফিজিক্যাল আগে করানো হবে, সব ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে আমরা অফিসিয়ালি নোটিফিকেশনটা ওপেন করে নেই। তো দেখো আমরা এখানে অফিসিয়ালি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। সবার প্রথমে তোমরা এখানে দেখো অফিস অফ দি ডাইরেক্টর জেনারেল আসাম রাইফেল শিলং, অ্যাডভার্টিসমেন্ট আসাম রাইফেল মেরিটোরিয়াস স্পোর্ট পার্সন রিক্রুটমেন্ট র্যালি 2023। তো তোমাদের কিন্তু এখানে স্পোর্ট পার্সনদের জন্য এই রিক্রুটমেন্টটি রিলিজ করানো হয়েছে। তোমাদের এখানে অনলাইন অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা এখানে 30শে জুলাই 2023 পর্যন্ত তোমাদের এখানে লাস্ট ডেট দেওয়া হয়েছে। তোমাদের এখানে ফর্ম আবেদন কিন্তু 1 জুলাই 2023 থেকে স্টার্ট হয়ে গেছে। এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে তোমরা কিন্তু 31শে জুলাই 2023 পর্যন্ত ফর্মটি আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ফ্রম এলিজিবল মেল অ্যান্ড ফিমেল ইন্ডিয়ান সিটিজেন ফর ফিলিং আপ 81 ভ্যাকেন্সি। তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমরা যদি ভারতের নাগরিক হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে টোটাল 81টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের কোন পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে এখানে সব ডিটেলস দেওয়া হয়েছে। যেমন তোমাদের এখানে ফুটবলের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে বি নাম্বার তোমাদের এখানে অ্যাথলেটিক্স। নিচে কিন্তু আরও তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। যেরকম তোমাদের এখানে দেখো তোমরা এখানে বক্সিং, তারপর নিচে তোমাদের এখানে ব্যাডমিন্টন, তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির নোটিফিকেশনটি পিডিএফটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে সেই নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালোভাবে আরেকবার চেক করে নেবে। এখানে তোমাদের 5 নম্বরে বলা হয়েছে হাউ টু অ্যাপ্লাই ফিল আপ দি অনলাইন অ্যাপ্লিকেশন বাই ক্লিকিং অন অনলাইন। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে শুধু আবেদন করতে হবে। এখানে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, তোমাদের হাইট চেস্ট কত চাওয়া হয়েছে এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া হয়েছে। ফর অল ক্যান্ডিডেট অল ওভার ইন্ডিয়ার জন্য তোমাদের এখানে 170 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং ফিমেলদের জন্য কিন্তু এখানে 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে চেস্ট বলা হয়েছে মেল অনলি, শুধু ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে চেস্টের কথা বলা হয়েছে 80 সেন্টিমিটার। নর্মালে তোমাদের কিন্তু এখানে 80 সেন্টিমিটার হতে হবে, তোমাদের কিন্তু 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর তোমাদের এখানে ফর অল ক্যান্ডিডেট বিলঙ্গিং টু শিডিউল টাইপ, তো তোমরা যারা এসটি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এখানে হাইট বলা হয়েছে 162.5 সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার এবং তোমাদের চেস্টের কথা বলা হয়েছে এখানে 76 সেন্টিমিটার এবং তোমাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটার ফুলানোর কথা বলা হয়েছে। এরপর 3 নম্বরে তোমাদের বলা হয়েছে ফর অল শিডিউল টাইপ ক্যান্ডিডেট অফ নর্থ ইস্ট স্টেট, তো তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের হাইট কিন্তু এখানে বলা হয়েছে 157 সেন্টিমিটার এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 147.5 সেন্টিমিটার। এরপর তোমাদের এখানে সবার প্রথমে কিন্তু তোমাদের পিটিপিএসটি করানো হবে, তার ডিটেলস কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে, তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের পোস্ট নেম দেওয়া হয়েছে রাইফেলম্যান জিডি পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তোমাদের বয়স বলা হয়েছে এখানে 18 থেকে 23 বছর। এখানে তোমাদের বয়সে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। আপার এজ রিল্যাক্সেশন ফর জেনারেল ওবিসি ইজ 5 ইয়ার, তো তোমরা যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এখানে 5 বছরের ছাড় দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসসি এসটি তাদেরকে কিন্তু এখানে 10 বছর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। যেহেতু এটি স্পোর্ট পার্সনদের জন্য ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে তাই কিন্তু তোমাদের এখানে বয়সের একটু বেশি ছাড় দেওয়া হয়েছে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে ম্যাট্রিকুলেশন ফ্রম এ রিকগনাইজ বোর্ড, তোমরা যদি সিম্পলি 10 পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের স্পোর্ট কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে প্লেয়ার হু হ্যাভ participate in any international competition, national competition, university tournament, national sport,
গেম ফর স্কুল ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ইন ন্যাশনাল ফিজিক্যাল এফিসিয়েন্সি ড্রাইভ। তো তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো তোমরা যদি যে কোনো একটি স্পোর্ট থেকে তোমরা যদি খেলে থাকো, তোমাদের যদি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে আইসাইটের কথা বলা হয়েছে। তোমাদের মেডিকেলে কিন্তু বেটার আইস কত হতে হবে, এখানে কিন্তু তোমাদের সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো এরকমই চাকরি সংক্রান্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো ভিডিওতে।